দর্শক বন্ধু, আজকের আপনাদের অভিনব ভারত চ্যানেল থেকে ট্রেনের হর্ন সম্পর্কে ভিডিওটি দেখাবো। আগের ভিডিওটিতে ট্রেনের হর্ন সম্পর্কে কয়েকটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, আজ আরও কয়েকটি দেখাবো। আপনি যখন ট্রেনের ভেতরে সিটে বসে রয়েছেন, তখন ট্রেনের ভেতরে কোথাও মারপিট হচ্ছে বা ট্রেনের ভিতরে কোনো দাহ্য পদার্থ রয়েছে, এক্ষুনি দুর্ঘটনা ঘটে যেতে পারে। বা কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, তখন আপনি চেনটি টানতে পারেন। ট্রেনের ভিতরে বগিতে লাল রঙের একটা চেন রয়েছে, সেই চেনটি আপনি টানতে পারেন। তখন লোকো পাইলট বুঝে যায় যে আপনি চেনটি টেনেছেন, তখন লোকো পাইলট ট্রেনটিকে দাঁড় করিয়ে দেয়। ট্রেন যাত্রীদের তখন বুঝতে হবে ট্রেনের ভিতরে কোনো বিপদ ঘটেছে। ট্রেন যাত্রীদের সুরক্ষার জন্য এই বিশেষ ব্যবস্থা করেছে। এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, অযথা ট্রেনের চেন টানবেন না, তাতে আপনার ফাইন হয়ে যেতে পারে। এবার আপনাদেরকে জানাবো, ট্রেনে যদি 6 বার ছোট্ট হর্ন দেয়, তার মানে আপনাকে বুঝতে হবে যে ট্রেনটি কোনো বড় বিপদের আটকে গিয়েছে। এই বিপদ যাত্রীরা বুঝতে পারবে না, লোকো পাইলট বিপদ সম্পর্কে জানতে পারবেন। এবার আপনাদের জানাই দুটি লম্বা হর্ন এবং একটা ছোট্ট হর্ন সম্পর্কে। ট্রেন যদি দুটি লম্বা এবং একটা ছোট্ট হর্ন দেয়, তাহলে আপনি বুঝবেন আপনাকে সতর্ক হওয়ার জন্য হর্ন দিচ্ছে। ট্রেনটি ট্র্যাক বদল করার জন্য এই হর্ন দিচ্ছে। যখন ট্রেনের এই ট্র্যাক পরিবর্তন করে, তখনই এই হর্ন দিয়ে থাকেন। এবার আপনাদের জানাবো দুটি লম্বা হর্ন, দুটি ছোট হর্ন। অনেক সময় ট্রেন দুটি লম্বা এবং দুটি ছোট হর্ন দেয়। এর অর্থ হলো লোকো পাইলট গার্ডকে ইঞ্জিন নিয়ন্ত্রণ করতে জানাচ্ছে। পাইলট গার্ডকে সংকেত দিয়ে থাকেন। তিনটি ছোট্ট হর্ন। যখন ট্রেন তিনটি ছোট্ট হর্ন ব্যবহার করে, তখন আপনি বুঝবেন যে লোকো পাইলট ট্রেনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তখন গার্ড সঙ্গে সঙ্গে ভ্যাকুয়াম ব্রেক টেনে দেয়। তিনটি ছোট হর্ন ট্রেনের কোনো জরুরি অবস্থার জন্য ব্যবহার করা হয়। শেষ করছি আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।